সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইয়াকুব বিশ্বাস, বিশ্বাস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি, এবার শিশুদের রোগ বালাই নিয়ে। বন্ধুরা, প্রত্যেক মা বাবাই চান শিশুদের জন্য সমস্ত কিছু উজাড় করে দিতে এবং শিশুদের সুস্থতার জন্য নিজেকে ব্যস্ত রাখতে, কিন্তু তারপরেও শিশুরা সহজেই আক্রান্ত হয়। শিশুরা আক্রান্ত হলেই মা বাবার কষ্টের সীমা থাকে না, তাদেরকে নাজেহাল হতে হয়। সুতরাং আসুন শিশুদেরকে কিভাবে সুস্থ রাখা যায় সে পরামর্শ আমি দিব। পাশাপাশি শিশুদের বিভিন্ন রোগবালাইয়ের ক্ষেত্রে, বিশেষ করে এই শীতকালে শিশুদের ঠান্ডা, হাঁচি, কাশি এগুলো থেকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট দিয়ে কিভাবে শিশুদেরকে ভালো রাখতে পারি এ ব্যাপারে আজকের আলোচনা। তা চলুন বন্ধুরা, শিশুরা এই শীত ঋতুতে সহজেই যে আক্রান্ত হয় আবহাওয়ায়, আমরা কিছু কিছু লক্ষণ দেখতে পাই। শিশু সহজে আক্রান্ত হয়ে প্রচন্ডভাবে হাঁচি দেয়, নাক দিয়ে পানি পড়ে এবং এরপরে এক পর্যায়ে শিশুদের কাশি শুরু হয় এবং শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। এই ক্ষেত্রে আমাদের হোমিও ট্রিটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শিশুদেরকে সহজেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে সুস্থ করে তুলতে পারে। চলুন আমরা লক্ষণ ভেদে শিশুদের জন্য শিশুদের হাঁচি, কাশি এবং শ্বাসকষ্টের কিছু হোমিও চিকিৎসা ঔষধ জেনে নিই। তবে বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে হোমিও ট্রিটমেন্টটি তথাকথিত প্রচলিত চিকিৎসার মতো নয়। হোমিও ঔষধ নির্বাচনই আসল চিকিৎসা। এখানে বড় একটি কথা হচ্ছে যে ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ, মানে হোমিওপ্যাথি ঔষধ রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। সুতরাং আমাদেরকে সঠিক হোমিও ঔষধটি নির্বাচনই আসল কথা শিশুর আরোগ্যের জন্য। প্রথমত আসি, শিশুরা হাঁচি, কাশিতে আক্রান্ত হয়, নাক বন্ধ হয়ে যায়, রাতে ঘুমোতে পারে না এবং বারবার ঘুম ভেঙে যায়। এক্ষেত্রে শিশুকে শ্যাম্বুকাস মেডিসিনটি দিলে ইনশাল্লাহ দ্রুত আরোগ্য হবে। আর যদি বিপরীতে সকালবেলা শিশুর এমন লক্ষণ দেখা যায়, শিশু ঘুমোতে পারে না, নাক বন্ধ হয়ে যায়, প্রচন্ড হাঁচি, কাশি, তখন তাকে এমন মিউর ওষুধটা আমরা প্রয়োগ করব। প্রিয় বন্ধুরা, মনে রাখতে হবে শিশুর হাঁচি, কাশির সঙ্গে যদি জ্বর থাকে তাহলে আমাদেরকে অবশ্যই ফেরামফস ওষুধটি মনে রাখতে হবে। প্রথমত, শিশু যদি সহজে হঠাৎ করে আক্রান্ত হয়, এক্ষেত্রে আমাদের একোনাইট ওষুধটি অবশ্যই মনে রাখতে হবে। একোনাইট ওষুধটি প্রাথমিকভাবে আক্রান্ত শিশুদেরকে কয়েকবার প্রয়োগ করলে সহজেই আরোগ্য লাভ করা সম্ভব। এক পর্যায়ে শিশুদের এই হাঁচি, কাশি থেকে, নাক দিয়ে পানি পড়া থেকে জটিল পর্যায়ে উপনীত হয়। তখন কফ গাঢ় হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়, বুকে গড় গড় শব্দ, সাথে যদি প্রচুর পিপাসা থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে এবং জিহ্বায় সাদা প্রলেপ দেখা যায়, তখন ব্রাইনিয়া অ্যালবা ওষুধটি অত্যন্ত কার্যকরী। ব্রাইনিয়া ওষুধটি প্রয়োগের ফলে আপনার শিশুর কাশি, কফ বুক থেকে ক্লিয়ার হয়ে যাবে এবং শিশু সহজেই নিঃশ্বাস নিতে পারবে এবং নাক বন্ধ থেকে ছেড়ে দিবে। এর বিপরীত লক্ষণে যখন দেখা যাবে যে শিশুর জিহ্বা পরিষ্কার, কোষ্ঠকাঠিন্য নেই, তখন আমরা রাস্টক্স ওষুধটি প্রয়োগ করব। প্রয়োজনে আমরা সাথে জাস্টিসিয়া মাদার টিনচার এবং জাস্টিসিয়া মেডিসিনটি আমরা প্রয়োগ করলে শিশু সহজেই এই জটিল হাঁচি, কাশি এবং বুকে শ্বাসকষ্ট থেকে আরোগ্য লাভ করতে পারবে। যদি শিশু জ্বর, ঠান্ডা, কাশিতে আক্রান্ত হয়, যদি রেডনেস ভাব থাকে তার মধ্যে, তার চোখ লাল হয়ে যায় এবং নাক দিয়ে জল পড়ছে এবং জ্বরের ক্ষেত্রে মাঝে মধ্যে লাফিয়ে লাফিয়ে উঠছে, শিশু ভয় পাচ্ছে, এক্ষেত্রে বেলোডোনা ওষুধটি আমরা ব্যবহার করতে পারি। যদি কাশি কষ্টকর হয়ে যায়, শুষ্ক হয়ে যায়,
এক্ষেত্রে শিশুর বুকে গড় গড় শব্দ এবং নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে আমরা এবং রোগটি যদি পুরানো হয়ে যায় তাহলে আমরা এন্টিমটার্ট ওষুধটি ব্যবহার করব। সর্বশেষ যে ওষুধটি আমরা ইউজ করব সেটা হচ্ছে যে শিশুর কষ্টকর কাশি এবং এটা একসময় কফ খুব গাঢ় হলুদ বর্ণ ধারণ করে, পাশাপাশি শিশু অত্যন্ত পিপাসা থাকে, বারবার পানি খেতে চায় এবং কনস্টিপেশন থাকে, পায়খানা কষা থাকে এবং জিহ্বার সাদা প্রলেপ থাকে। এই শিশুকে অবশ্যই আমরা ব্রাইনিয়া অ্যালবা দিব, তাহলে ইনশাল্লাহ এই শিশুর কঠিন এই পীড়া থেকে আরোগ্য লাভ করবে। চলুন আমরা শিশুদের ক্ষেত্রে আরও সাবধানতা অবলম্বন করি এবং আমরা এলোপ্যাথিক যে ওষুধগুলো আছে, বিশেষ করে ঠান্ডা কাশির যে ওষুধগুলো আছে এটাকে কফ আরও বসিয়ে দেয় এবং অ্যান্টিবায়োটিক এর কুফল থেকে শিশুদেরকে রক্ষা করতে হবে। এ কারণে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও ওষুধগুলো ব্যবহার করি এবং আমাদের শিশুদেরকে সুস্থ রাখি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।